পোল্ট্রি ফিড সহ আনুষঙ্গিক জিনিসের দাম বেড়ে যাওয়ায় লোকসানের মুখে নাটোরের খামারিরা। প্রান্তিক পর্যায়ের ব্যবসায়ীদের এমনই দাবি। সরেজমিনে দেখা যায় বিভিন্ন উপজেলায় 5 শতাধিক খামার বন্ধ রয়েছে গেল 1 বছরে। প্রাণী সম্পদ কর্মকর্তারা এ চিত্র পাল্টে যাবে বলেই ধারণা করছেন। রনেন রায়ের তথ্যছবিতে ডেস্ক রিপোর্ট। বেকারত্ব ঘুচাতে নাটোর সদর উপজেলার রুবেল হোসেন 2004 সালে ডিমের এই খামার শুরু করেন। 500 থেকে বর্তমানে তার খামারে 5000 মুরগি রয়েছে। এগুলোর লালন পালনে প্রতিদিন প্রায় 30,000 টাকা খরচ হচ্ছে তার। তবে ডিম বিক্রি থেকে আসে 20 থেকে 22,000 টাকা। খামারির দাবি, এই লোকসানের জন্য খাবার সহ আনুষঙ্গিক উপকরণের মূল্য বৃদ্ধি দায়ী। খাদ্যের দাম বেড়ে গেছে, সেখানে আমাদের খাদ্যের দাম, মুরগির দাম বাড়েনি। তারপরে আমাদের হলো ডিমের দাম বাড়েনি। একই চিত্র ব্রয়লার মুরগির খামারেও। বাড়তি খরচ অনেক ছোট খামারের পক্ষে পোষানো সম্ভব নয়। এতে ব্যবসা ছাড়া দ্বার প্রান্তে তারা। 7,000 মুরগি পালতাম, এখন সেটা আমরা পালতে পারি না, কারণ খাদ্যের দাম, ওষুধের দাম বেড়ে গেছে, বাচ্চার দাম বেড়ে গেছে, কিন্তু আমাদের মুরগি বিক্রি করার সময় তো দাম পাচ্ছি না। লস দিতে দিতে আর পারি না, লোক রাখতো, লোকও আর রাখি না। অবশেষে মাত্র 3,000 মুরগি পালি। লোকসানের কারণে গেল 1 বছরে 5 শতাধিক লেয়ার ও ব্রয়লার খামার বন্ধ হয়েছে নাটোরে। এতে বেকার হয়েছেন অনেক শ্রমিক। আর ক্ষতিগ্রস্ত কত হব, এখন মনে করছি আর ক্ষতিগ্রস্ত না হয়ে আমরা অন্য কোনো পদ্ধতিতে অন্য কোনো ব্যবসায় জড়িত হব, অন্য কোনো ব্যবসাতে যাব। জেলা প্রাণী সম্পদ কর্মকর্তারা বলছেন, কম খরচে উৎপাদন ঠিক রাখতে প্রয়োজনীয় পরামর্শ দিচ্ছেন তারা। একই সঙ্গে মুরগি ও ডিমের দাম বাড়ায় খামারিদের লোকসানের আশঙ্কা কম বলেও দাবি তাদের। আশা করতেছি যে এই মুহূর্তে ব্রয়লার লেয়ার এবং সোনালির যে চাহিদা বেড়েছে, সেই আসপেক্টে আশা করি যে 3-4 মাসের মধ্যে লেয়ার যে ডিম সেটা সামঞ্জস্য চলে আসবে উৎপাদন, এবং ব্রয়লার এবং সোনালি অতি সত্বরই আমাদের খাদ্যের দামের সাথে অ্যাডজাস্ট হয়ে যাবে। প্রান্তিক পর্যায়ে খামার বন্ধের এই ধারা চলতে থাকলে বাজারে পণ্যের দামে প্রভাব পড়ার আশঙ্কায় পোল্ট্রি সংশ্লিষ্টরা। নিউজ ডেস্ক, দেশ টিভি।